প্রতি বছর বর্ষার মরশুমে কাটিগড়ার নম্বর গ্রুপ এলাকা তিন চার মাস জলের তলায় থাকে এলাকার পনেরোটি পরিবারের বাড়িঘর অস্বস্তিকর পরিবেশের মধ্য দিয়ে জমা জলের তলায় থাকে এই দুর্ভোগকে জীবন সঙ্গী করে জীবনযাপন করে আসছেন ওই পনেরোটি পরিবারের সদস্যরা এ নিয়ে সবসময় একটা আশঙ্কার মধ্যে রয়েছেন পরিবারের বড়রা কারণ কোন সময়ে জমা জলে শিশুদের কি দুর্ঘটনা ঘটবে তা বলা মুশকিল এই আশঙ্কা ব্যক্ত করে স্থানীয় পুলিশের দ্বারস্থ হয়ে আবেদন নিবেদন করলেও আজ পর্যন্ত কোনো সুরাহা হয়নি তাই সংশ্লিষ্ট বিভাগে দৃষ্টি আকর্ষণ করছেন ভুক্তভোগীরা আমার সময় দুই বছর তো ইয়ে আসলো কালভার ফানি যাইত এখন মাটি বেলা কালভারটা বন্ধ করে দিল কমিটি তারা বইয়া যখন ফানি ড্রেন দিবার কথা আসলো এখন কোন ড্রেন নইত নাই

গৰীবৰ খবৰ পইচা গৰীবা বৃষ্টি দিলে গড় ডুবি আচ্ছা জি পিৰ নাম কিতা চি পি নম্বৰ ৱাৰ্ড আপোনাৰ খৰাই লোৱা নাই কাটি ডুবিয়া মৰবা অৱস্থা হৈছে এখন তাৰে কৈলে কৈলে পানীৰ ৰাস্তা নাই বোলে এতিয়া পঞ্চায়তক ইমান উদি গৈছে কোনো স্কিম নাই দুই বছৰ তাকে

বাচ্ছা খচ্ছা লৈ আহিলে যোগাযোগ কৰিছো মানুহ চাই নিচোন দিছো আমি